ব্যাক্সিমকোর এই সিরাপটি তোষপেল, বিশেষ করে এটা কাশির খুব উপকারী। যাদের বুকে জমাট বাঁধা কফ রয়েছে, কাশি রয়েছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, এরকম ব্যক্তিদের জন্য, এরকম রোগীদের জন্য এই সিরাপটা অত্যন্ত উপকারী। তোষপেল এই সিরাপটি মূলত বুকের ভিতরে জমাট বাঁধা কফকে নিরাময় করে, কাশি কমায়। এই সিরাপটি আপনারা দিনে 3 বেলা, যারা প্রাপ্তবয়স্ক তারা 2 চামচ করে দিনে 3 বেলা সেবন করতে পারেন। তবে খাওয়ার পরে অবশ্যই পানি পান করা যাবে না। বিশেষ করে 10 থেকে 20 মিনিট পর্যন্ত কোনো পানি পান করা যাবে না। সিরাপটি আপনারা যে কোনো ফার্মেসিতে পেতে পারেন। এই সিরাপটি অত্যন্ত উপকারী। এটা আমি নিজেও খেয়ে দেখেছি, অত্যন্ত কার্যকর একটি সিরাপ। এই সিরাপটির মূল্য মাত্র 85 টাকা, 85 টাকা।